দিস ইজ মঙ্কা K75। মিড বাজেটের কিবোর্ডের ভিতরে এটা অলরেডি আমাকে ইমেজ করেছে এবং আগেই বলে দেই এটা আন্ডার 6000 টাকা বাজেটে অনেকের জন্যই ভালো একটা অপশন হতে পারে। অ্যাজ ইট কামস উইথ প্রিমিয়াম সুইচেস ফ্রম মনকা অ্যাজ ওয়েল অ্যাজ ইটস প্রি-মডেড অ্যান্ড ফ্যাক্টরি লুক। 5 পিন হট সোয়াপেবল বোর্ড, সো আপনি চাইলে যেকোনো 5 পিন আফটার মার্কেট সুইচ ইউজ করতে পারবেন। দেরি না করে চলেন আমরা বক্স কন্টেন্টগুলো দেখে নেই, এরপর কিবোর্ড নিয়ে আলোচনা করা যাবে। বক্সের ভিতরে অ্যাক্সেসরিজ বক্সে আপনারা সুইচ এবং কিক্যাপস পুলার কম্বো এবং একটা টাইপ সি কেবল পাবেন, যেটা দিয়ে আপনারা এই কিবোর্ডটাকে ওয়্যার্ড মোডে ইউজ করতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ এটা দিয়ে এটা কিবোর্ডটা চার্জও হবে। সাথে একটা ম্যানুয়ালও থাকছে। এই ম্যানুয়ালটা আসলে টিপিক্যাল ম্যানুয়ালের মতো না, কমপ্লিট একটা শিট। সো এটা পার্সোনালি আমার কাছে বেশ ভালো লেগেছে। এই কমপ্লিট শিট হওয়াতে এটা আপনার বারবার উল্টায় দেখতে হবে না। একটা সিঙ্গেল কিবোর্ড সাইজের একটা শিট যেটার মধ্যে সব রকম ফাংশনালিটিস এক্সপ্লেন করা আছে। তো আই রিয়েলি লাভ দিস কনসেপ্ট। এই কিবোর্ডটা আমাদেরকে পাঠিয়েছে ব্লিস্টাইল ইলেকট্রনিক্স। ব্লিস্টাইল ইলেকট্রনিক্স থেকে আপনারা চাইলে মনকা সহ অন্যান্য ব্র্যান্ডের পেরিফেরালস পারচেস করতে পারবেন। তাদের ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা মোট 4টা কালার ভ্যারিয়েন্টে আসে। আমাদের কাছে যে ইউনিটটা এসেছে সেটা এই ওয়েভ পার্পল এডিশন। হোয়াইট, লাইট ব্লু আর লাইট পার্পল কালারের কম্বিনেশনের এই কিবোর্ডটা যে কোনো বিল্ডকেই কমপ্লিমেন্ট করবে। আর আপনার বিল্ড যদি হোয়াইট বিল্ড হয় তাহলে তো কথাই নেই। ব্যাক সাইডে বিশাল মনকা ব্র্যান্ডিং, পিছন সাইডে হওয়াতে এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। এত বড় ব্র্যান্ডিং থাকা সত্ত্বেও এটা যেহেতু আসলে দেখা যাবে না, সেই ক্ষেত্রে এটা আমি বলবো একটা স্মার্ট মুভ। ব্র্যান্ডিংও হইলো বাট কেউ বিরক্তও হইলো না। 2 স্টেপ কিক স্ট্যান্ড অ্যাডজাস্টমেন্ট রয়েছে এতে। আপনি 2টা স্টেপে এটাকে অ্যাঙ্গেল করে রাখতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে 2টা স্ট্যান্ডেই আপনার রাবার ফিট দেওয়া আছে। সো এটা টেবিলের উপর রেখে নাড়াচাড়া করলেও এটা খুব একটা সরে যাওয়ার কোনো চান্সেস নাই। বডিতে মেজর কোনো ফ্লেক্স নাই, বাট কিছুটা ডেবে যাবে যেহেতু এটা গ্যাসকেট মাউন্টেড মেকানিক্যাল কিবোর্ড। এটা চাপ দিলে কিছুটা ডেবে যাওয়াটাই স্বাভাবিক। ফ্রেমটা যথেষ্ট স্টার্ডি এবং প্রিমিয়াম। 5000 mAh ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা দিয়ে লাইট অফ অবস্থায় 10 দিনের বেশি ব্যাকআপ পাওয়া পসিবল। যদিও কোম্পানি দাবি করছে যে 15 দিনের মতো ব্যাকআপ পাওয়া যাবে। আর ব্যাকলিট অন অবস্থায় এটার ব্যাকআপ কিছুটা কমে আসবে অবভিয়াসলি। টাইপ সি কেবল দিয়ে এটা চার্জ করা যাবে, সো টেনশনের কোনো কারণ নাই। ট্রাইমোড কানেক্টিভিটি রয়েছে এই সুইচটা দিয়ে। এটা ব্লুটুথ, ওয়্যার্ড এবং 2.4 GHz মোডে সুইচ করা যাবে। টাইপ সি দিয়ে এটা ওয়্যার্ড মোডে ইউজ করা যাবে এবং যখন আপনি টাইপ সি দিয়ে এটা ইউজ করবেন তখন এই লাইন মোডের সাথে এটা অ্যালাইন করে সুইচটাকে রাখতে হবে। আবার আপনি যদি ম্যাক ইউজ করতে চান তাহলে এখানে ম্যাক এবং উইন্ডোজ ইউজ করতে চাইলে উইন্ডোজ, 2টা অপশনই অ্যাভেলেবল। এখানে একটা হাউজিং আছে যেখানে যখন আপনি কিবোর্ডটা 2.4 GHz মোডে ইউজ করবেন না, তখন এখানে আপনি এটা ডঙ্গলটাকে ঢুকিয়ে রাখতে পারবেন। দ্যাটস এ প্লাস অ্যান্ড আমি এটা খুবই অ্যাপ্রিসিয়েট করি। এর ফার্স্ট গ্ল্যান্স এটা টেস্ট করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আউট অফ দ্য বক্স এই কিবোর্ডটার সাউন্ড আসলেই খুব সুন্দর। 5 পিন হট সোয়াপেবল একটা বোর্ড উইথ সাউথ ফেসিং এলইডি, 75% একটা লেআউট, সো ডেফিনেটলি অ্যারো কিজ থাকবে। সাথে একটা নবও আছে। এই নবটা দিয়ে আপনারা এটার ভলিউম আপ ডাউন করতে পারবেন এবং এটার যে আরজিবি গুলো রয়েছে, এলইডি গুলো, সেগুলো ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। আউট অফ দ্য বক্স এই নবটা দিয়ে আসলে আরজিবিটাই কন্ট্রোল হয়। আপনি যদি চান যে আপনি ভলিউমটা কন্ট্রোল করবেন, সেক্ষেত্রে এটাকে ট্যাপ অ্যান্ড হোল্ড করতে হবে কয়েক সেকেন্ড, দেন অটোমেটিক্যালি এটার মোডটা চেঞ্জ হয়ে যাবে। দেন আপনি এটার ভলিউম কমানো বাড়ানো সহ মিউট আনমিউট করতে পারবেন। আচ্ছা, সো এইটার সফটওয়্যারটা আরেকটু পলিশ হইতে পারতো। ইট টুক আ লিটল বিট টাইম টু গেট ইউজড টু উইথ ইট। সফটওয়্যার থেকে আরজিবি, ম্যাক্রো, কি রেসপন্স টাইম, স্লিপ টাইম এটসেট্রা সবকিছুই কাস্টমাইজ করা যাবে। কিবোর্ডটা প্রি-মডেড আমি আগেই বলেছি। আর আমাদের যে ইউনিটটা এসেছে সেটা স্ট্রবেরি জ্যাম লিনিয়ার সুইচের, যেটা মনকারী একটা সুইচ। 5 পিনের এই সুইচটা ফ্যাক্টরি লুকড। অ্যাক্টিভেশন ট্রাভেল ডিস্টেন্স 2 মিলিমিটার, টোটাল ট্রাভেল ডিস্টেন্স 3.3 মিলিমিটার এবং অপারেটিং ফোর্স হচ্ছে 40 গ্রাম। সো লিনিয়ার এই সুইচটা ফ্যাক্টরি লুকড হওয়াতে আমার ব্যবহারে আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। কোনো রকম স্ক্র্যাচিনেস আমার কাছে ফিল হয় নাই। আর এটার যে স্প্রিংটা সেটা 21 মিলিমিটার। ডাবল শট পিভিটি চেরি প্রোফাইল কিক্যাপস, যদিও এগুলো শাইন থ্রু না। শিফট স্পেস ব্যাক স্পেস কোনোটাই র্যাটেল করে না। টাইপিং এক্সপিরিয়েন্স খুবই স্মুথ। 5700 টাকার রেঞ্জে আমার মনে হয় এটা একটা সাজেস্ট করার মতো কিবোর্ড। এক নজরে এর প্রোসগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমত এটার যে বিল্ড কোয়ালিটি সেটা বেশ প্রিমিয়াম এবং এটার সুইচগুলোর কোয়ালিটি বেশ ভালো এবং কানেক্টিভিটি ওয়াজ ফ্ললেস, ট্রাইমোড সাপোর্টেড এবং নবটা ডেফিনেটলি একটা প্লাস।
কনস হিসেবে আমি বলব এটার সফটওয়্যারটা আরেকটু বেটার করা যাইত। আরেকটু সিম্পল অ্যান্ড মিনিমাল করলে ইউজারদের জন্য হয়তো আরো মানে সুবিধা হইতো। বাট এটা আসলে বড় কোনো ইস্যু না। বিকজ অনেকেই আসলে এই কিবোর্ডটা না করে সফটওয়্যার ইনস্টলই করবেন না। সব মিলিয়ে আমার কাছে এটা একটা কমপ্লিট 75% লেআউটের প্যাকেজ মনে হয়েছে। আপনাদের সেটআপের সাথে কমপ্লাই করে এমন একটা কালার চুজ করে আপনারা কিন্তু আপনাদের বিলটাকে এই কিবোর্ড দিয়ে কমপ্লিমেন্ট করতেই পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।